Hello guys, how are you all? After a long time, I came again because I faced a lot of problems in my past few days, like some personal problems, and I need to do some studies and all. So, and the next one is in India. My parents are there and my relatives are there. They're, because of this COVID situation, they faced a lot of problems. And since I was the only child of them, and I have to take care of them. But since for the last 2 years, I didn't go there. So because here, you know, Australian governments have already closed the borders. They have closed the borders for, and it's for the peer and the citizens candidate, it is very hard to go in India. So, and some other things also had happened, so that's why I didn't came. And mentally and physically, I was not that much okay to come to you guys and talk to you and show something. And not only that, here it is very cold, and still the lockdown is going on. For now, they have said an indefinite period. Hopefully, keeping our finger crossed, maybe if it is okay, then maybe they will open on Tuesday. Otherwise, they may continue, because they have taken this pandemic as a very serious way. So that is the main thing, and that's why I couldn't communicate with you. I have given my post on the maybe on the 2-3 days back, that I'll come soon and I'll start my videos or vlogs, whatever I could have share with you. So please guys, continue to see my videos, and it's a request to everybody that please, those who are with me for last 1 year or the new people, please stay with me and give me some times, because my mental I was going through a very bad conditions. I don't want to discuss it here, because if I discuss, and it will take a long time to make these videos, and I don't want to see. Everybody is facing nowadays. Everybody is facing these or that way some problems, and that is because only with our main problem is this pandemic. So I don't want to say anything more, and I thought that I'll come in front of you for, I don't know, because for a long time I was not in a mood to think what to say and what not to say with in front of you. So please, those who are still with me, those who wants to follow with me, those who actually, all the people, I like each and everybody, because everybody has given me that much space to see my videos. So I'll try my level best to do for the next upcoming videos. So just for since I didn't came for nearly 2 months like that, I didn't post any videos, so that's why, or vlogs, that's why I thought that today I'll come in front of you and I'll share my problems, and then I think that I'll continue for this. So please guys, it's a humble request to everybody, please stay with me and please give me a little time. I'll surely make yourself happy, and please, those who are elders, they are also, please stay with me, and all the youngers also, please stay with me.
অনেক দিন বাদে আমি এলাম। ব্যাপারটা হচ্ছে যে আমার নিজস্ব কিছু প্রবলেম হচ্ছিল, অনেক রকম প্রবলেম ছিল, কারণ এখানে লকডাউন চলছে, আর এক সময় লকডাউন চলছে, এক সময় লকডাউন তুলে দিচ্ছে, আর এখানে মানে একটা দুটো কেস হলেই মানে দে হ্যাভ মানে তারা ভীষণভাবে একটা কঠিন কঠিন পদক্ষেপ নিয়ে নেয়। তারপরে এখানে ভ্যাকসিনেশন স্টার্ট হয়ে গিয়েছিল, তারপরে অনেকেই ভ্যাকসিনেশন করেছে, কিন্তু আমাদের এখনও হয়ে উঠতে পারেনি, বিকজ এখনও মানে কিছু লোকের হয়েছে, কিছু লোকের হয়নি। তো অনেক রকম রুলস আছে, 40 নিয়েছে, দিচ্ছে না, তো এই সব আর কি। তো এই হচ্ছে ব্যাপার। নেক্সট মেবি হয়তো অগস্ট সেপ্টেম্বরে হয়তো আসবে, মানে মেনলি বাইরে থেকে, মানে ইউএস থেকে বোধ হয় আসবে, তো যা শোনা যাচ্ছে। আর আরেকটা প্রবলেম হয়ে গেছে যে ইন্ডিয়ার কন্ডিশনও খুব খারাপ ছিল আমার, মানে মা বাবার শরীরও খুব খারাপ হয়েছিল, তারপরে আত্মীয় স্বজনেরও অনেকেরই শরীর খারাপ, এবং অনেক রকম ঘটনা দুর্ঘটনাও ঘটে গেছে এই 3-4 মাসের মধ্যে। তো মেন্টালি আমি সেইভাবে খুব প্রিপেয়ার ছিলাম না, এবং সেই কারণেই আমি সবার সামনে যে আসব সেইটা আর আমি করে উঠতে পারিনি। অ্যান্ড আই এম রিয়েলি সরি ফর দ্যাট, কারণ আমি জানাইনি, পরে আমি জানিয়েছি যে আমি আসছি 2-3 দিনের মধ্যে, আমি আবার ভিডিও করব। মোটামুটি মানে ফিঙ্গার ক্রস যে এখন মোটামুটি আর কি আছে। তবে ভারতবর্ষের সবাইকে আমি একটু বলছি, রিকোয়েস্ট করছি, আপনাদের নিজেদের স্বার্থে লোকের দোষ না দেখে নিজের নিজের দিকটা অ্যাকচুয়ালি দেখে দয়া করে স্যানিটাইজারটা ইউজ করুন, দয়া করে ডাবল মাস্ক ইউজ করুন, অ্যান্ড কোনো রকমভাবে যদি কোনো রকম প্রবলেমস হয় হেজিটেট করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাবেন, এবং প্লিজ ভ্যাকসিনেশনটা করে নিন। ভ্যাকসিনেশন ইজ ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। যারা এখনও ভাবছেন যে করবেন কি করবেন না, এবং এখনও তারা ফ্যাসিনেটেড যে কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, বাট যেটা অ্যাভেলেবল অল আর গুড, প্রত্যেকেরই কিছু না কিছু গুণাগুণ আছে। অন দ্য অ্যাডভাইস অফ দ্য ডক্টর, অফকোর্স ডক্টরের অ্যাডভাইস নিয়ে, শারীরিক কন্ডিশন দেখে তারা প্লিজ একটু নিয়ে নিন, আমাদের সবার জন্য সেটা ভালো হবে। এবং বাচ্চাদের এখন যেহেতু শুনছি আমি থার্ড ওয়েভ আসছে, তো প্লিজ বি কেয়ারফুল। আমি আমার ভিডিওতে কিন্তু প্রথম আমি বলেছিলাম যে 2020-তে যে করোনা বলে কোনো একটা জিনিস আমাদের পৃথিবীকে গ্রাস করতে আসছে, তো সেই কারণেই আমি এটাই বলতে চাই যে প্রত্যেকের জন্য এইটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কারণ কি হয়, অনেক সময় অনেক কিছু আমরা চেষ্টা করেও অনেক কিছু আমরা করে উঠতে পারি না, কারণ সময় এবং মানুষের শরীরের উপরেও অনেক কিছু। ধরুন আপনি একজন কাউকে একটা ওষুধ দিলেন, সে অনেক কষ্ট করে আপনি কিন্তু সব কিছুরই চিকিৎসা কিন্তু খরচ সাপেক্ষ, এবং তারপরে আপনার মন প্রাণ দিয়ে আপনি তাকে চেষ্টা করছেন যে সে যাতে সুস্থ হয়ে ওঠে, কিন্তু হয়তো সে নিতে পারছে না, তার শরীর নিচ্ছে না। তো এরকম, এবং করোনার আফটার এফেক্টস কিন্তু অনেক, মানে সাইড এফেক্টস কিন্তু অনেক আছে। তো এটা আমার রিকোয়েস্ট, প্লিজ এটাকে গাফিলতি করবেন না। আমি জানি না আমার এই ভিডিওটা কজন আপনারা শেয়ার করবেন, কাইন্ডলি কাইন্ডলি এই জিনিসটা একটু শেয়ার করুন আপনাদের সবার কাছে। আমার এটা, আই এম জাস্ট রিকোয়েস্টিং টু এভরিবডি, ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট। আমি জানি না সবাই হয়তো বলছে, কিন্তু আজকে আমি পার্টিকুলারলি এই ব্যাপারটাতেই বলতে এলাম, কারণ আমরা সবাই আমাদের নিজেদের কাছে না খুব প্রিয়, তো এবং নিজেদের লোকদেরকে হারালে সেই যন্ত্রণাটা কিন্তু, এবং যদি অন্য কিছুর জন্য হতো সেটা আলাদা, কিন্তু যখন আমরা জানি যে এরকম একটা যাচ্ছে, এবার সেইখানে যদি আমরা নিজেরা একটু সচেতন না হই, আমি আগেও অনেকবার বলেছি, আমার যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি অনেকবার এই কথাগুলো বলেছি, করোনার জন্য অনেকবার একটু সজাগ দরকার, একটু যদি নিজেরা সচেতন হই তাহলে আমরা অনেক
তাই কিন্তু আমরা নিজেদেরকে রেস্কিউ করতে পারবো, নিজেদেরকে বাঁচাতে পারবো। তো এইটুকুই জাস্ট আজকে আমি বলতে এলাম, আমার নিজস্ব প্রবলেমটাও আমি বললাম। তো আমি আস্তে আস্তে নিশ্চয়ই আপনাদেরকে আরও ভিডিও দেব, এবং প্লিজ আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই খুব ভালো থাকবেন এবং সবাই খুব ভালো আছেন। আর বারবারই বলছি, স্যানিটাইজার, ডাবল মাস্ক অলওয়েজ ইউজ, এবং বাড়ির থেকে বেরোনোটা যদি প্রচণ্ড কিছু প্রয়োজন না হয় বেরোবেন না। এবং আমাদের আনন্দ এবং আমাদের তো বেরোতে ইচ্ছে করে, আমাদের খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে, বাইরে যেতে ইচ্ছে করে, কিন্তু পরিস্থিতি এখনও ততটা ভালো হয়নি। যদি যতটা পারেন ঘরের মধ্যে চেষ্টা করবেন, একান্ত যদি না হয় সেটা কিছু করার নেই, কিন্তু সেখানে ফুল প্রোটেকশন নিয়ে বেরোবেন। দিস ইজ দ্য ওনলি থিং আই ওয়ান্ট টু সে, প্লিজ টেক কেয়ার অফ অল অফ ইউর সেলস অ্যান্ড প্লিজ ওয়েন এভার ইউ আর গোয়িং টু আউট গোয়িং আউটসাইড জাস্ট টেক কেয়ার, জাস্ট প্রোটেক্ট ইউর সেলফ ওয়েয়ারিং ডাবল মাস্ক অ্যান্ড ইউজ দ্য স্যানিটাইজার অ্যান্ড ইফ ইউ ফিল আনইজি ইন ইউর হেলথ ডোন্ট হেজিটেট অ্যান্ড ডোন্ট ওয়েস্ট ইউর টাইম, জাস্ট গো টু দ্য ডক্টর অ্যান্ড চেক আপ অ্যান্ড ইফ দেয়ার এনিথিং হ্যাপেন্স টেক দ্য প্রপার মেজার ইমিডিয়েটলি। সো দ্যাটস ইট, আজকের জন্য এইটুকুই থাক। আমি আশা করি আস্তে আস্তে আবার আপনাদের সামনে আসতে পারবো। তো আবার আমি বলছি, হয়তো আমি একই কথা বারবার বলছি, আমার রিকোয়েস্ট একটু রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।